गलती नहीं है ये बसों पे जामगी रुद्रत नहीं गल नहीं देखा ही दीदे आगून तो तारा जला दी है तारा बहुत मोतवाई और आशुदा प्रियंका लगा ली इतना ऐडा मिलल नहीं ये लोग बातें फाँक के बहुत मोतवाई जैसे तारा रे के कुरान सो कर दोलिल डॉन कि तारा रों तकन सूरज जो गई क्यों ही दे तो ले इमाम गुज़ाई ने रसोहित कर अरबरोबल आहिया जिंदे अच्छा इधर रामतुल्लाला का तो मालू जैसे तो ना ऐ इधर ना मैं मज़ा तो दूर रखता कल सीते गोला उठते थे लगा बोले ने भागी ना आरा भी क्या भानो जाड़ो ना क्या भागी नहीं उखो आगरा रुकूं दूर आसे दे इबे अगदे ऐ इधर कुनु दोस्तीलो ना तो ऐ इधर भी जनी इधर बने जामे लगे हत्ता सिटिंग लोडो ऐसा कौन गल दी नहीं है ऐ यू बसों पे जामगी रुद्रत नहीं गल नहीं देखा ही दीदे आगून तो तारा जला दी है तारा बहुत मोतवाई और आशुदा प्रियंका लगा ली इतना ऐडा मिलल नहीं ये लोग बातें फाँक के बहुत मोतवाई जैसे तारा रे के कुरान सो कर दोलिल डॉन कि तारा रों तकन सूरज जो गई क्यों ही दे बातिलो लार मोतवाई क्यों होई चुसा तारा होई चुसा दार रसूल मेडिकलरी विभिन्न किसू यार रसूल और फातिया नहीं ऐडा यार एक मोतवाई बातिला से से पाम मुल्ली वाला फातिया नो दिबो क्या नो दिबो का फातिया दोलिल का ने कुरान शो कर दोल ये नल्ला यंगरे विशेष बाबे उन्हर गोरा गल तो तू होतुन बड़ी बार हो मारा कोई बाली अगला तो आने पाती है दोस्तों की जरूरत नहीं तू एक जंताई लोगों ओये तब इतकन नोटिस जाते दिए यानो शुरू बराबर ही ना देरी अगे यानन लाइन दुरिया ना ठीक है जरा बराबरी हो नबी दुश्मन दे साथ कुनो आपोस ऐसी तही नहीं साथ कुनो आपोस नबी दुश्मन दे साथ कुनो आपोस ओली अल्लाह विरुद्ध साथ कुनो आपोस अल्लाह रसूल विरुद्ध साथ कुनो आपोस चलो तो आयो बुझो तयन नहीं बाबे फसम जो कुल्ले तो का आरो नगरी ने मैं वरे डाके को ओजी तू क्या ना तोर मार गए चोट फाली खार बंगसों के लिए निर्बंगसों को रिवेला सोई चीज तब में इल्ले फोजिले तो आला मैं बोल आजा ना ताहले ये दुआ लोग एको मामना रुदी अल्लाहु ताला नगर कथा बोलो जो कौन खाजा अब्दुल मुत्तलिब रो हो खाजा अब्दुल मुत्तलिब आमर रसूल दादा खबरजुन गर मतवाली सिंदत फिर गे ना ज़रा फुरुश महिला आबाद है उलंगोबस्तक काबाद बुरे फुरुश महिला जना गर है जुआगला गर इल्ले कर जबाना इल्लू को वरदानों सिन माँ गर जताए थरे यंत अल्लाह शब्देर विषय निज़ोई मनोहाई अल्लाह सुबानो ताला अमार से लगा जा अब्दुल्ला जन्नू ओ यामे ना के मनोहाई अल्लाह बराबर दूर किसे यंत तानत देगी ये फरदाए फरदाए क्ये तानत दे ये लार रसूलों के जीबे गुरा तक है जेठर डांका तक है जेठर ते को रोशनी बेर होए खाना खाना मामना रब्बा जान खुशी गई थी अमी तुम्हारे बारी थे जाबो आमना मामना क्या कुनो जो देख बामर से लग जन्नो बापनी जबे देखे जो दिया अल्लाह को बुल करे हमार से ले खाजा अब्दुल्ला शता आमना शते शादी मुबारक खबे आ मामना रब्बा जान सोकर बनी से रे दिलर हमारा घोड़े बार बाएं एक जन मानो घोड़े काबर मतवाली घोड़ा तो सुंदर क्यों गुब्बो हार मैं ये क्या ना को बोलूँगा है तो सम्राम तो बड़ी बड़े मानुष हैं और लगा ना तीव्र बो जार पिति भी राजा बस चाहिए जा से तो खत्म तेरा घर है दुआ करना होगी यू आई तो आन लोगे जाइयो सुभान फरदाये इज्जत खुल्ले बारे सौ गई हुई माँ मैं ना रब्बा जान लो हाज़ अब्दुल मुत्तलिब जान ना गई हुई बारे गोरीबरगल थोजाला गले गोरीबल खुशी आप तो हरा हो जाए भागो नहीं देखो क्या काम है वो की गोरीबो कुंडी बोए दो ठीक नहीं है
আর কইছো আল্লাহর ঘরত গরীব গেলে বেজার হইরে সিটি দিবি আর তরবিয়া গলো বলর ভাই আল্লাহ আ মা মানার মারে ওদ বিবি আর আর ঘরত খনাইছে জানোনি আমাদের ঘরে কাবাই মুআজ্জামার মত আল্লি আ মা মানার মা বলে গই তোরা তোরই তোর আটা আছিল তোর মধু আছিল তোর আটা এনে মিয়াই দিয়ে রে আটাশ টুয়ান ভিডিও আব্দুল মুত্তালিবে গদ এই মা মানার আব্বা জান বিসুলিত নই নয় এখানে বিনা লাই নোয়াই আমি যেটার জন্য যে আমার মা মেনাকে একটু দেখাও আমার আব্দুল্লাহর জন্য আমি একটু কবুল করে নি তুই জিবে বাবুল্লো দেখানো করো শর্মে দশ মিনিট পনেরো মিনিট আধা ঘন্টা যার বুঝে দেয় দো মা মেনার ঘরত তুম বার করি শেষ হয়ে যাই আর বড়ি বেলি মা মেনার আব্বা জানাত খরচ হয়ে গিয়ে গই আ কাবা জরি করে মতো আল্লি আইসন আমি বগরে ঘরত তুম বার করি না বাড়ির লজ্জায় শর্মে বা নদ আব্দুল মুত্তালিব দেন কেন কথা আর সাহেবুল্লাহ হাজার হাজার মানুষ পাগল হাই আব্দুল মুত্তালিবের সাহেবুল্লাহ হাজার হাজার মানুষ কি আর হাই আসছি যে কাবার মতো আল্লি এই মেয়ে বড় করত বার করেন না বাড়ি আল্লাহ তুই তো কোনো জিনিস চলে আরো খবর হ তো জানো যে এ আমে নাইবে কবুলই ইনি কি হ না খাবার শরীফ তাইলে এখন গিলেব ধরে বুঝলে দেন দে আমে না কবুলই ইনি আজ যখন দূরে গিয়ে গই গায়ব তো না বাজাই দে বলো আব্দুল মুত্তালিব তুই মনে করবি তাই কাবা তাজি এডে নাই বলি গেছো ন দেহম সারা ফাল ইস্তাজি বলি ওয়াল ইউকমিনু বি লাআল্লাহুম ইয়ারশুদু ইকে কে গরাব তো ন এ ডাকা জিনিসের নিয়ামত দেশি এ দুরুব মামানার তুই কবুল করি গেল কবুল করি আল্লাহ লজনা বানাইবি নাকি যারা ঈদে মিলাদুন নবী পালন করাকে বেদাত বলে তবু রুকরে যারা বাইকানা হয় তাদেরকে কি বলবেন না কথা তো মজবুত হইয়ে ঈদে মিলাদুন নবীর যে বেদাত হইয়ে তার জন্মের সমস্যা হইয়ে কেন আবেগে ন বিবেগে হই ইতমানি খুশি মিলাদ মিলাদ মানি দয়াল মিলাদুন নবী নবীর আগমন নবীর তো নবীর আগমন নইলে এত কিছু হইতো না তো নবীর আগমনের যে বেদাত কইয়ে তার জন্মের মধ্যে বেদাল গেই ওই সমস্যা হয়ে গেই এক নম্বর ভাগ হয়ে গেই যে তবুরুকের বেদাত কইয়ে ইতেরই ম্যান গেই গই কারণ ইবে তবুরুক নইলে ইবে বাত্ত ইবে হালাল ইবে তবুরুক নকি ইবে বিরিয়ানি বাখন হ্যাঁ হালাল না তা হালালি বেড়ে যে ফাইকানা কইয়ে ইতেরই ম্যান গেই গই দুই নম্বর যেসব হুজুর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মিত বলে সে হুজুরের পিছনে নামাজ পড়া জায়েজ কিনা তার উদ্দেশ্য হলো লানত আর রাসূলুল্লাহ কথা আল আম্বিয়াউ আহিয়াউ প্রত্যেক নবীরা জিন্দা ফি কুবুরহিম রওজা মোবারক শুধু জিন্দা নো ওয়াহুম ইউসাল্লুন টাইমলি রওজা মোবারক নামাজ পড়েন ওয়া হুজ্জুন বছরে বছরে হজ করেন ওয়া ইয়াসুমুন রোজাও রাখেন যে ব্যক্তি রসুলের মৃত হইয়ে ইতের ইমান গেয়ে গই ইতের ভিজুদিন নামাজ পড়ান যায় নাই কিছু কিছু লোক ফাতিয়া চল্লিশের বেদাত যে ব্যক্তি ফাতিয়া শরীফের বেদাত হই তার উদ্দেশ্যটা লানত কারণ ফাতিহা মানি আর রসুলের বাগে অব্দে ফাতিহা এবার সূরা ফাতিহা কোরআনের মূল কোরআনের কি গোড়া কোরআন শরীফ পড়ি যে সোয়াব পাইবে যে একবার সূরা ফাতিহা শরীফ পড়ি আল্লাহ তারে দিলে সোয়াব দিবে নাকি আর যে ব্যক্তি আলহামদুল শরীফের বিসমিল্লার পড়িয়ে বা বার নক্তার নিচে যে নক্তা আছে এই পরিমাণ গোড়া কোরআন শরীফের সোয়াব বার নক্তার ভিতরে দিবে নাকি যে বেদাত কইয়ে তোর দিকদার লানত করবে কোরআন হারিসের দলে ঈদে মিলাদুন নবী উপলক্ষে জুলুস করা মিলাদ পড়া এগুলো বেদাত বলে ইয়ান তাকে কই দি কারণ জুলুস গরি কে কোনে ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু সাল্লুন আলান নবী আল্লাহ ওদে নিশ্চয় আমি আল্লাহ ফেরেশতাদেরকে নিয়ে আমার রসুলের উপর দরুদ শরীফ পড়ার পরে জুলুস করেছি
শুধু করার জন্য ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি আমাদেরকে আল্লাহ নির্দেশ দিয়েছেন কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমতি ফাবিযালিকা ফালইয়াফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন আল্লাহ এগুলো আমার নিয়ামত ফজল দয়াল নবীকে যে দিয়েছি ফালইয়াফরাহু তোমরা খুশি উদযাপন আমার রসূলকে পেয়ে তোমরা খুশি উদযাপন করো একলা নয় হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন দলবদ্ধভাবে সালাম দিয়ে দিয়ে আমার রসূলের খুশি উদযাপন করো জুলুস করো এটা আমি আল্লাহর নির্দেশ উচ্চ স্বরে ঠিক আছে না যাই নামাজের পর মৃত ব্যক্তির নামে দোয়া করা যাবে কিনা এক হুজুর বলেছে বেদাত এটা জন্মের সময় শৈলী ওয়া দোয়াউ লেগাজাল মাইয়াতে মান মরে গেলে দন্দলত কুজাকুজি করে না এলটিং বেলটিং নসায় সাহায্য দেখি এখন একটা রুকো প্রশ্ন কত জানাজার নামাজই বে তো দোয়া উগ্র প্রশ্ন করে জানা যাইবে তো কি হত্যার বিয়া গেল ওটা জানা যাইবে দোয়ানো জানা যাইবে সালাত ইবে নামাজ ইবে কি যাবার কর জানাজার নামাজ লাইন ধরি বর্গি দিবে কি সালাত ইবে নামাজ জানাজা বড় ইয়ে খাতার ভাঙ্গি সুরা করা থরিয়ে কি করিবে এই যে বড় করে কমনি কবুলে যাবি কই বড় করে কম সুবহানাল্লাহ তারপর আইন অনেকে নারায় তকবীর বলে কিন্তু নারায় রেসালত বলে না কি বলবেন হুজুর কোরআন হাদিস দিয়ে বলেন ওয়া মিনান নাস মান ইয়াকুলু আমান্না আবার বড় ওয়া মিনান নাস মান ইয়াকুলু আমান্না ওয়া বিল ইয়াউমিল ওয়া মা হুম জিবে আল্লাহরে মাননি ওয়ামিনান নাস দুনিয়া তেমন কতগুলো মানুষ আছে মাইয়া ফুলু বলতে থাকে আমান্না বিল্লাহ আল্লাহ তোমাকে বিশ্বাস করেছি ওয়াল ইয়াউমিল আখিরাতেরও বিশ্বাস করবি আল্লাহকেও বিশ্বাস করবি আখিরাতেরও বিশ্বাস করবি আল্লাহ তারপর আয়াত কদ ওয়ামা হুম ও মুমিন নয় আল্লাহরও বিশ্বাস করবি আখিরাতেরও বিশ্বাস করবি এটা মুমিন যে ব্যক্তি নারে তকবীর কইয়ে নারে রেসালত না হয় ওয়ামা হুম ইতে মুমিন তো মুমিন খত হয় রাসূল হাদিসত কর ইজা জুকিরতু জুকিরতা মাই যেখানে আমি আল্লাহর নাম থাকবে সেখানে আমার নবীর নাম থাকতে হবে তারপরে ওয়া আনতুম মুমিনিন তুমি এক নম্বর ইমানদার